আসসালামু আলাইকুম বিয়াস এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 2023 সালের আকর্ষণীয় মডেলের এবং আকর্ষণীয় ডিজাইনের চার পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। এবং কালারটা খুবই আনকমন একটা কালার, অফ হোয়াইট কালার। কিন্তু দর্শক এটা অফ হোয়াইট কালারে দেখেন, খুবই সুন্দর একটি কালার, একদম সম্পূর্ণ অফ হোয়াইট। আগে ছিল সাদার উপরে, এটা কিন্তু অফ হোয়াইট। এই দেখেন অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটি কালার, একদম আকর্ষণীয় লেডিস এবং গোল্ডেন ডিজাইন করা। অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইন করতেছে, একদম খুবই সুন্দর লাগতেছে, একদম আনকমন। চার পাখা, চার পাখা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক্স শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা। মোবাইল নাম্বার 017771985840, 017733111764। আরও দুটো নাম্বার দর্শক, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী, এবং 100% তামার তৈরি মোটর, মানে 100% কপারের মোটর। এই দেখেন, এই যে লেখা আছে 100% কপার গ্যারান্টি, একদম 100% কপার গ্যারান্টি। এবং কি ডাবল ব্যারিং, সর্বোচ্চ হেভি এবং ডাবল ব্যারিং। ম্যাক্সিমাম সিলিং ফ্যান দর্শক তৈরি হয় আপনার সিঙ্গেল ব্যারিং, এটা ডাবল ব্যারিং এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল। এবং বাতাস হবে দর্শক ঝড়ের মতো। যাদের বেশি বাতাস প্রয়োজন এবং বেশি দিন টেকসই প্রয়োজন, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা এই ডিজাইনেবল সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে, নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক খুবই সুন্দর দেখেন, এবং 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখাটা কিন্তু অনেক চওড়া এবং অনেক বাতাস, অনেক বাতাস। যাদের বাসায় দর্শক এসি নাই, যারা বেশি বাতাসের ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন। এবং বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা, মানে 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা। দেখেন পাখার স্টাইল একদম নাইফ স্টাইল, নাইফ ডিজাইন। এবং খুব সাইডেও কিন্তু খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা আছে, দেন সাইডে খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা। এবং দেখেন এদিকেও কিন্তু লেখা আছে, একদম খুব সুন্দরভাবে লেখা আছে। দেখে কিন্তু একটা কেনা পেতাম, এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল। দেখেন সম্পূর্ণ মেটাল। এবং নাজির ইন্ডাস্ট্রি শাল এবং মেড ইন পাকিস্তান, একদম খোদাইকৃতভাবে মেড ইন পিওর কপার এবং মেড ইন পাকিস্তান, একদম খোদাইকৃতভাবে লেখা মেড ইন পাকিস্তান, খোদাইকৃতভাবে লেখা এবং শালটা পর্যন্ত খোদাইকৃতভাবে লেখা আছে। 2023 সাল একদম খোদাইকৃতভাবে লেখা। 2023 সাল প্রতিটি জায়গায় একদম খোদাইকৃতভাবে লেখা 2023 সাল। এবং 100% কপার, এবং মোটরটা কিন্তু দর্শক অনেক হেভি, মানে অনেক হেভি। 100% কপার মানে 100% তামার তৈরি মোটর দর্শক, 100% তামার তৈরি এবং সাউন্ডলেস, শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না, এবং জ্বরের মতো বাতাস হবে দর্শক। যাদের দর্শক বেশি বাতাসের প্রয়োজন এবং বেশি টেকসই প্রয়োজন, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে, নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক কোম্পানি ধরতে পাবেন আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এবং ওয়ারেন্টি কার্ড সহকারে 10 বছরের ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন, 10 বছর ওয়ারেন্টি। দেখেন দর্শক এর মধ্যে তিনটা কালার দর্শক, এটা ভালো লাগছে। এই যে অফ হোয়াইট কালার, একটা কালো কালার, একটা গোল্ডেন কালার। এটা অফ হোয়াইট, এটা কালো, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। মোট তিনটা কালার দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি এবং খোদাইকৃত লেখা, অবশ্যই কেনার আগে খোদাইকৃত লেখাগুলো দেখে কিনবেন। দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে, আমার সাশ্রয়ী মূল্য। দর্শক পেশা রাখবো অনলি 9,800 টাকা, মাত্র 9,800 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, মাত্র 9,800 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার মধ্যে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে, কেউ ঢাকার মধ্যে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি। দর্শক আমাদের কাছে পাবেন আরও বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সব পাকিস্তানি দেখেন, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রকমের এই দেখেন আনকমন সব 2023 সালের নতুন প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যানগুলো দেখেন। এবং আরও পাবেন চার্জার ফ্যান পাবেন, ইলেকট্রিক চুলা পাবেন, লাইটিং ফ্যান পাবেন, সব কিছু আমাদের কাছে পাবেন দর্শক। এবং সুইচ সকেট শুরু করে, সুইচ সকেট এই দেখো, সুইচ সকেটও আছে, ভালো ভালো এমকে সুইচ সকেট, এবং সম্পূর্ণ বাইরে কিন্তু সম্পূর্ণ বাইরের। এবং এই সুইচ সকেটে কিন্তু মানে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং এটা পাবেন 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো।
আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড টানেরি পুকুর পাড় পশ্চিম রসুলপুর কামরাঙ্গীরচর ঢাকা 1211। মোবাইল নাম্বার 0177785840 01773311764 01845061884 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।